লোকমান হাকিমের ছেলে, তুমি যখন বাসরাতের মধ্যে যাবা আমার কথাগুলো একেবারে মনোযোগের কান দিয়া শোনো। লোকমান হাকিমের ছেলেকে বলে দিলেন, তুমি বাসরাতে যাবা, ওখানে যাওয়ার পরে ওই মহিলাটা দেখার পরে তোমাকে তো মিলন করার জন্য বারবার তোমাকে ডাকবে, তবে তুমি মেলামেশা করবা না। তুমি যাওয়ার পরে শুরুতেই নামাজ পড়বা কয় রাকাত? নামাজ পড়বা 2 রাকাত, সালাতুল হাজত পড়বা। ওই ঘরের মধ্যে তুমি বাসরাতের মধ্যে বাসর ঘরে তুমি 2 রাকাত সালাতুল হাজত পড়া। এরপরে ওই মেয়েটাকে বলবা, মেয়ে তুমি আমার সময় দাও, আমি একটু বাহিরে যাব, আমার হাজত পূরণ করার জন্য আমি বাহিরে যাব। এরপরে ওখান থেকে তুমি একটা বদনা নিবা, লোটা নিবা, ওই লোটার মধ্যে পানি ভর্তি কইরা এরপরে তুমি আমার দরবারে